से की आवाज। সো হে মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন টিসা। সো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে আবার একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসছি। সো এখন চ্যালেঞ্জিং ভিডিওটা এটাই, তো এটাও স্টিচিং চ্যালেঞ্জ, ঠিক আছে, এটাও স্টিচিং চ্যালেঞ্জ, কিন্তু চ্যালেঞ্জটা একটু অন্য রকমের। কি দিয়ে আমি স্টিচটা করছি, ঠিক আছে, অন্য ভিডিওতে কি করি যে তোমার কোনো ম্যাচেস স্টিক কি তোমার সেই কানের যে খুঁটো যেগুলো ওগুলো দিয়ে, ঠিক আছে, কি ঘাস দিয়ে, যে হোক দিয়ে, একটা নাকের সুসুরি দিয়ে আমি স্টিচিংটা করি, ঠিক আছে, স্টিচটা করি, মানে হাঁচিটা দিই। আর আজকে তো তোমরা থাম্বনেল দেখে কোথায় গেল তো আজকে টান, তো দেখতেই পাচ্ছ আজকে ভীষণ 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 মারাত্মক ভিডিও হতে চলেছে। তো এটা দিয়ে আমাকে এটার সাহায্যে নাকে সুরসুরি দিয়ে স্টিচ করতে হবে, হাঁচি দিতে হবে, ঠিক আছে। তো আমার প্রথম থেকে ভীষণ টেনশন হচ্ছে, তো কি করে ভিডিওটা করব, কি করে করব, বাট তোমাদের জন্য তো এটা করাই যেতে পারে, নো প্রবলেম। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, তো তাতেই আমি পারবো, ঠিক আছে। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ এগুলো কি, ঠিক আছে, এগুলো যে না চেনো, যে হয়তো চেনো না এই জিনিসগুলো কি, সেগুলো তারা আমাকে কমেন্ট করো, আমি তাদেরকে বলে দেবো এগুলো কি। হ্যাঁ, প্রত্যেকের বাড়িতেই থাকে আশা করছি। তো আজকে আমি এটা দিয়ে হাঁচি দেবো, এটা নাকে খুঁচিয়ে হাঁচি করবো, ঠিক আছে। ওকে, তো বেশি নাটক করব না, তো ভিডিওটা আমি স্টার্ট করছি। তো প্লিজ সবাই লাস্ট অবধি দেখবে, হ্যাঁ, কেউ স্কিপ করবে না, কিন্তু লাস্ট অবধি দেখবে ভিডিওটা। আমি কিন্তু অনেক কষ্টে ভিডিওটা বানাই, হ্যাঁ, তোমাদের জন্য, কিন্তু তোমরা একটু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো প্লিজ, ঠিক আছে। তো ওকে, আমি স্টার্ট করছি। ঠাকুর আমি কেমনে করি ওকে, তো ফার্স্ট ট্রাই। জ্বলবে না তো? নাক জ্বালা করে কি করবো আমি? no, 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 no. লাস্ট একটা হলো यार।
আর করবো না, আমার না নাকের ভেতরটা একটু জ্বালা জ্বালা করছে। সেই জটাই দিই আমি, এটা দিয়ে ট্রাই করেছি, ঠিক আছে, এই যে দেখো এগুলো দিয়ে ট্রাই করেছি। ওকে, তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আর আমি বেশি দূর বাড়াচ্ছি না, কারণ আমার নাকের ভেতরটা না এবং ভেতরটা একটু জ্বালা জ্বালা করছে, ঠিক আছে, এর চেয়ে বেশি আর রিস্ক নিতে পারছি না। তবু স্টিচিং করেছি আমি, হাঁচি দিয়েছি দুটো, ঠিক আছে, তো একদম যে দিইনি সেটা না, দিয়েছি। ওকে, সো টাটা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।